বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত মাটির ময়না চলচ্চিত্রটি ২০০২ সালের বাংলাদেশ সহ আন্তর্জাতিকভাবে মুক্তি পায় মুক্তিযুদ্ধভিত্তিক বাংলাদেশি এই চলচ্চিত্রটি। আর সেই সময় থেকে এখন পর্যন্ত এই চলচ্চিত্রটি মানুষের মনে ব্যাপক সাড়া ফেলেছে। এই সিনেমাটি নির্মাণ করেন গুণী নির্মাতা তারেক মাসুদ, যিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে ৬০-এর দশকের ছেলেবেলা স্মৃতি ফুটিয়ে তুলেছেন অত্যন্ত সুনিপুণভাবে। ৬০-এর দশকে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যে উত্তাল সময় পার করছিল, আর সেই সময় একটি পরিবার কিভাবে যুদ্ধ এবং ধর্মের কারণে ভেঙে চুরে যাচ্ছিল তাকে কেন্দ্র করেই সিনেমাটির গল্প এগিয়েছে। চলচ্চিত্রটির পরিচালক শুধু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসই তুলে ধরেনি, বরং সিনেমাটিতে দেখানো হয়েছে নানা গোঁড়ামির বিষয়গুলো। অন্যদিকে সিনেমাটোগ্রাফিতে চমৎকারভাবে বাংলাদেশের ৬ ঋতুর বৈচিত্র্য এবং সেই সময়কার অবস্থা তুলে ধরা হয়েছে। কি শিখায়? আজান দেয়া, আল্লাহু আকবার। এই চলচ্চিত্রটিতে পরিচালক তারেক মাসুদ তার নিজের জীবনের কাহিনী তুলে ধরেছেন বলে জানা যায়। এতে পরিচালকের বাবা কাজী সাহেব ছিলেন একজন ধার্মিক মানুষ এবং তার ছেলেকে পড়াশোনার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দেন। এর মধ্যে দেশের রাজনীতির পরিবর্তনের পাশাপাশি অনিয়ম ও মধ্যপন্থী ঘটে, আর এ নিয়ে কাজী সাহেব এবং তার স্বাধীন চেতা স্ত্রী আয়েশার সাথে বিভিন্ন ধরনের মতবিরোধের সৃষ্টি হয়। মতামতের অমিল সহ চরম মানসিক অবস্থার নানা দিকের প্রকাশ ঘটেছে এই সিনেমাটিতে। মাটির ময়না বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হিসেবে কান চলচ্চিত্র উৎসবের জন্য নির্বাচিত হয় এবং ডিরেক্টরস ফোর্থ9 বিভাগে সূচনা চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়। নুরুল ইসলাম বাবুল, রাসেল ফরাজি, রোকেয়া প্রাচী, শোয়েব ইসলাম, জয়ন্ত চট্টোপাধ্যায় সহ বাংলাদেশের অনেক গুণী শিল্পীরা কাজ করেছিলেন এই চলচ্চিত্রটিতে। তাজরিন রিকা, সময় সংবাদ।